শোন সামনে তাকিয়ে দেখ তোদের বাপ এসে গেছে রে বাপের কাছে শিক্ষা নিয়ে ছেলে হয়ে বাপের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস ধুলোয় মিশিয়ে দেবো রে শালা আমার এক কথা 100 কথার সমান তোকে মারবো বলেছিলাম না মেরেই ছাড়বো সাউন্ড সেটার খানপুর হুগলি মজাম সাউন্ড সেটার মজাম साउंड सेंटर कानपुर हुगली Mixed by DJ Johi. Mixed by DJ Johi. Mixed by DJ Johi. আমার বক্সের সামনে তুই আমার সাথে কম্পিটিশন করবি তাহলে দূরে দাঁড়িয়ে কেন সামনে আয় তোকে আজ ছেলা বলে দিই